যে ঘর আমরা খুঁজে বেড়াই তা রয়েছে অনন্তের মাঝে। যে সত্য আমরা খুঁজে বেড়াই তা হল কিনারাবিহীন সমুদ্রের তুলনায় তোমার জান্নাত এক ফোঁটা জলের বিন্দু ছাড়া আর কিছুই নয়। এই মহাসমুদ্র তোমারও হতে পারে। কেন শুধু শুধু ক্ষণজীবী শিশিরকণার মোহে আচ্ছন্ন হয়ে থেমে বসে আছো? সূর্যের গুপ্ত রহস্য তোমারও হতে পারে, কিন্তু তুমি তো কড়িকাঠের অন্ধকূপে নিজেকে আটকে রেখে সন্তুষ্ট চিত্তে বসে আছো। ফরিদুদ্দিন আত্তার। মহৎ সুফি রহস্যবাদী কবি এবং দার্শনিক ফরিদুদ্দিন আত্তার এভাবেই বিশ্বজগতের পতিত আত্মাদের জাগাতে অনন্তের পানে ধাবিত হবার জন্য ডাক দেন। উত্তর পূর্ব ইরানের নিশাপুর অঞ্চলে 1142 খ্রিস্টাব্দে ফরিদুদ্দিন আত্তার জন্মগ্রহণ করেন। তিনি মঙ্গোলিয়ান সেনাবাহিনীদের দ্বারা 1221 খ্রিস্টাব্দে মৃত্যুর শিকার হন। বিশ্বের নানা প্রান্ত থেকে লোকজন সাদিয়াখে অবস্থিত তার মাজার শরীফ জিয়ারত করতে আসেন। আত্তারের জীবন সম্পর্কে বিস্তারিত খুব একটা জানা যায় না। বিভিন্ন তথ্যসূত্র মতে তিনি ছিলেন একজন সচ্ছল ঔষধ প্রস্তুতকারকের পুত্র। তিনি মাশহাদে অবস্থিত ইমাম রেজার রওজা শরীফের নিকটবর্তী একটি মাদ্রাসা থেকে ঔষধপত্র, আরবি এবং ধর্মতত্ত্ব বিষয়ে প্রভূত জ্ঞান অর্জন করেন। তার নিজস্ব বই মুসিবত নামাতে তিনি উল্লেখ করেন যে তরুণ অবস্থায় তিনি তার পিতার ঔষধের দোকানে কাজ করতেন। এখানে তিনি ঔষধ প্রস্তুত করাসহ রোগীদের চিকিৎসার সেবাও দিতেন। তার পিতার মৃত্যু হলে তিনি সে দোকানের মালিক হন। ঔষধের দোকানে কাজ করাটা তরুণ আত্মারের পক্ষে বেশ কঠিনই ছিল। নানা প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষ তার দোকানে আসত এবং তারা তাদের সমস্যার ব্যাপার তাকে জানাত। মানুষের বিভিন্ন সমস্যা, দুঃখ এইসব বিষয় তরুণ আত্মারের মনে গভীর প্রভাব ফেলেছিল। একদিন এক পাগল ফকির তার দোকানে প্রবেশ করে। তরুণ আত্মারের সমৃদ্ধশালী দোকানের দিকে তাকিয়ে পাগল লোকটি বিস্ময় এক দৃষ্টি তাকিয়ে থাকলে তিনি অস্বস্তি বোধ করতে থাকেন এবং ফকিরটিকে চলে যাবার নির্দেশ দেন। ফকিরটি আত্মার ও তার বিশাল দোকানের দিকে তাকিয়ে এবং তার ময়লা পোশাকের দিকে আঙ্গুল তাক করে বলে, আমার এই অবস্থায় চলে যেতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি এত বিশাল দোকান রেখে যাবে কিভাবে? ফকিরটির এই জবাব আত্মারের হৃদয়ে খুব গভীরভাবে আঘাত করে। তিনি তার এই জবাব নিয়ে দিনের পর দিন ভাবতে থাকেন এবং অবশেষে তার দোকান ছেড়ে দেন। এরপর তিনি কুবরাবিয়াহ তরিকার শায়েখ রুকনউদ্দিন আক্কাফ রহমতুল্লাহের সাধু সঙ্গে যুক্ত হন। তার এই নতুন জীবন ভ্রমণ ও অনুসন্ধানে কেটে যায় ঠিক ওই পাগল ফকিরটির মতো, যিনি তাকে উৎসাহ জুগিয়েছিলেন। কুফা, মক্কা, দামেস্ক, তুরস্ক, ভারতবর্ষ সহ নানা জায়গায় তিনি ভ্রমণ করেন। তার এই ভ্রমণকালীন সময়ে তিনি নানা তরিকার বিভিন্ন সুফি শায়েখদের সাক্ষাৎ লাভ করেন। তিনি তাদের কাছ থেকে বিভিন্ন তরিকা সম্পর্কে জ্ঞান লাভের চেষ্টা করেন এবং তাদের খানকা শরীফে অবস্থান করার মাধ্যমে জীবনের অভিজ্ঞতা লাভ করতে থাকেন। যখন তার এই দীর্ঘ পরিভ্রমণ শেষ হয় ও তিনি যা খুঁজতে বেরিয়েছিলেন তার উপলব্ধি সম্পূর্ণ হয়, তখন তিনি আবার নিশাপুরে ফিরে আসেন এবং পুনরায় তার ঔষধের দোকান খোলেন। ঔষধ বিক্রি ও প্রস্তুত করার পাশাপাশি তিনি এবার বিভিন্ন সুফি চিন্তাধারা এসব ব্যাপারে গ্রন্থ রচনা করতে থাকেন। এর মধ্যে তিনি তাদকিরাতুল আউলিয়া নামে একটি বই রচনা করেন, যেখানে বিভিন্ন সুফি রহস্যবাদীদের জীবনী সম্পর্কে তথ্য লিপিবদ্ধ আছে। এছাড়াও তার আরও কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল দিওয়ানি আত্তার, আসরার নামা, ইলাহি নামা, মুক্তার নামা, জুহদ। তবে আত্তারের এই 6টি গ্রন্থ ছাপিয়ে যে দীর্ঘ কবিতার বইটি শ্রেষ্ঠত্বের আসনে জায়গা করে নিয়েছে তার নাম হল মান্তাক আত-তাইর তথা পাখিদের আলাপন। ফরিদুদ্দিন আত্তারের গ্রন্থসমূহ, বিশেষ করে পাখিদের আলাপন বইটি এতটাই প্রভাবশালী ছিল যে তার পরবর্তী উত্তরসূরি জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তার মাসনবী শরীফ গ্রন্থেও আত্তারের এই দীর্ঘ কবিতার বইয়ের ছোঁয়া পাওয়া যায়। বিভিন্ন রূপকধর্মী গল্পের ছলে আত্তার যা রচনা করে গেছেন তার কাছে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বরাবরই ঋণ স্বীকার করেছেন। আত্তারের মৃত্যু সম্পর্কিত ঘটনা। ফরিদুদ্দিন আত্তারের মৃত্যু সম্পর্কে তেমন একটা সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায় না, তবে তার মৃত্যুকে ঘিরে একটা চমৎকার গল্প ও কিংবদন্তি রয়েছে, যেখানে প্রজ্ঞার স্পর্শ পাওয়া যায়। ইরানের নিশাপুর অঞ্চলে মঙ্গোলিয়ান সেনাবাহিনীরা আক্রমণ করলে তাকে বন্দী করে নিয়ে যাওয়া হয়। পথিমধ্যে কেউ একজন তাকে খরিদ করার জন্য সহস্র স্বর্ণ দাম হাঁকালে আত্তার সৈনিকদেরকে বলেন যে তারা যেন তাকে এই দামে না বিকিয়ে দেয়। সৈন্যরা আরও বেশি লাভের আশায় এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে নিয়ে সামনে এগিয়ে যায়। এরপর আরেকজন ব্যক্তি এসে তাকে এক আঁটি খড়ের বিনিময়ে কিনতে চাইলে আত্তার তাদেরকে বলেন তার মূল্য এর চাইতেও কম, তারা যেন তাকে এই মূল্যে বিক্রি করে দেয়। আত্তারের এমন আচরণে সৈন্যরা ক্রোধে ফেটে পড়ে। অবশেষে শিরচ্ছেদের মাধ্যমে তাকে হত্যা করা হয়।
এটি গল্প হলেও এর মাঝে নিগূঢ় প্রজ্ঞা লুকিয়ে রয়েছে। যিনি সত্যের স্বরূপ ধারণ করেন তাকে দুনিয়ার দামি সম্পদ দ্বারাও খরিদ করা যায় না। তার মূল্য এতটাই সুউচ্চ। বিপরীতভাবে ব্যক্তি যে ক্ষুদ্র আমি, তার মূল্য সবচেয়ে কম। যিনি তার অহংকে বুঝে, তার ব্যাপারে সতর্ক থাকতে পারে, তার মূল্য পরম সত্যের সাপেক্ষে সবচেয়ে উঁচুতে অবস্থান করে। ফরিদুদ্দিন আত্মার কর্তৃক লিখিত পার্সিয়ান ভাষায় এই ছন্দবদ্ধ দীর্ঘ কাব্যিক কবিতাটি ব্যাপক জনপ্রিয় ও উচ্চমাত্রিক উপলব্ধির সাক্ষ্য বহন করে। তার এই কবিতার ধারা পরবর্তীতে রুমি কর্তৃক গৃহীত হয়। এই গ্রন্থে আত্মার চমৎকার সব রূপকধর্মী গল্পের মাধ্যমে একজন আধ্যাত্মিক অনুসন্ধানীর পথ পরিক্রমা সবিস্তারে বর্ণনা করেছেন। সকল সত্য পথের যাত্রীর জন্য আত্মারের এই বইখানা একটি অনবদ্য কোহিনূর। এই দুনিয়া হল নাম আর প্রতীকী নিদর্শন। প্রকৃতপক্ষে তিনি হলেন একমাত্র সত্য। এই দুনিয়া, আখিরাত এবং যা কিছু আছে সবকিছুই তিনি। জেনে রাখো, এটা ছাড়া আর কিছু নেই। সারসত্তা এক, কিন্তু এটি বিস্তৃত, পরিবর্তনশীল। শব্দ একটাই, অর্থ ভিন্ন ভিন্ন। একজন ব্যক্তিকে অবশ্যই তার রাজাকে চিনতে হবে, যদিও শত সহস্র আচ্ছাদনে সে আবৃত। এভাবে তাকে দেখাটা কোনো ভুল নয়, কেননা তিনি সব এবং সবকিছুই তিনি। তখনই একজন ব্যক্তি ভুল করে ফেলে যখন সে খোদা ও দুনিয়াকে আলাদা ভেবে বসে। ফরিদুদ্দিন আত্মার এই কথা বলে তার বইয়ের কাহিনীতে প্রবেশ করেন। সমস্ত বিশ্বের পাখিরা এক জায়গায় জামায়াত হয়েছে, কারণ তাদের একজন রাজা দরকার। সব দেশেই একজন রাজার প্রয়োজন হয়। রাজার মাধ্যমে একটি দেশ সুষ্ঠুভাবে পরিচালিত হয়, শাসিত হয়। কিন্তু এই পাখিদের কোনো রাজা নেই, তাই তাদের মাঝে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। তারা তাদের রাজাকে খুঁজে বেড়াচ্ছে। যখন এই অবস্থা, তখন পাখিদের ভিড়ের মধ্য থেকে হোপো নামক এক পাখি ডানা ঝাপটিয়ে তাদের সামনে আসলো এবং তাদেরকে এক রহস্যময় ও চিত্ত চঞ্চল করা অভিযাত্রার আমন্ত্রণ জানাল। সে তাদেরকে সিমুর্গ পাখি তথা রাজার সন্ধান দিল ও তার সাথে অভিযাত্রায় সামিল হতে বলল। কিন্তু পাখিরা হোপোর আমন্ত্রণে নানা রকম অজুহাত দেখাতে লাগল। কেউ কেউ তার প্রেম ভালোবাসা ত্যাগ করে এই দুর্গম অভিযাত্রায় বের হতে অস্বীকৃতি জানাল। আবার কেউ কেউ তার স্বর্ণ মুদ্রার আকাঙ্ক্ষা ত্যাগ করতে রাজি হল না। কারোর মনে আবার দুর্বলতার ঘনঘটা, আত্মবিশ্বাসের অভাব ইত্যাদি নানা অজুহাত তারা হোপোর সামনে পেশ করল। হোপো পাখি একে একে তাদের সবার যুক্তি অজুহাত খণ্ডন করার পর এক পর্যায়ে পাখিরা তার সাথে অভিযাত্রায় বের হতে রাজি হল। হোপো পাখিটি এই পরিভ্রমণে তাদের নানা ধরনের রূপকধর্মী গল্প শুনিয়ে বিভিন্ন বিষয়ে তাদের ভেতরে জমে থাকা অন্ধকার দূর করে দেয়। এক পর্যায়ে তারা 7টি পর্বতের মুখোমুখি হল। এই পর্বতগুলো পার হলেই তারা সিমুর্গ পাখি তাদের রাজার দেখা পাবে। এই পর্বত পার হতে গিয়ে অনেকেই হাল ছেড়ে দেয়। শেষমেশ 30টি পাখি 7টি পর্বত অতিক্রম করে সিমুর্গের সন্ধান পায়। এই হল মোটা দাগে বইটির কাহিনীর পরিক্রমা। এই বইটিতে আত্মার চমৎকার সব রূপকের মোড়কে আবৃত করে একজন অনুসন্ধানীর বিভিন্ন স্তরকে ব্যাখ্যা করেছেন। পাখিদের আলাপন নামক এই কবিতাধর্মী কাহিনীটি হল সুফি ধারার আধ্যাত্মিক পথ পরিক্রমা বিশিষ্ট এক অনন্য উপাখ্যান। এখানে হোপো পাখিটি মূলত একজন সুফি শেখ তথা কামেল মুর্শিদ, যিনি কিনা সত্যপ্রাপ্ত হয়েছেন। তিনি অন্যান্য পাখি তথা অনুসন্ধানীদের পথ প্রদর্শন করে তাদেরকে সাহায্য করেন। একজন মুর্শিদের হাত ধরে তার শিষ্যরা যেমন সত্যের কঠিন যাত্রায় অগ্রসর হতে সাহস পায়, ঠিক তেমনি হোপো পাখিটিও পাখিদের নানা প্রতিবন্ধকতাকে সুস্পষ্ট বোঝাপড়ার মাধ্যমে নিরসন করে রহস্যময় যাত্রার দিকে ঠেলে দেন। এজন্য ক্ষেত্র বিশেষে সে কখনো রূপকধর্মী গল্পের আশ্রয় নেয়, আবার কঠোর বাণীও উচ্চারণ করে। পাখিদের বিভিন্ন অজুহাতকে এই জায়গায় নফসের বিভিন্ন খায়েশ হিসেবে আখ্যায়িত করা যেতে পারে, যেমন মোহ, আকাঙ্ক্ষা, লোভ, লালসা ইত্যাদি। একজন সুফিকে মূলত নফসকে পরিশুদ্ধ করতে হয়, তারপর এক পর্যায়ে নফস, আত্মা ইত্যাদি সবকিছুকে হারিয়ে ফেলতে হয়। আত্মারের এই উপাখ্যানের 7টি পর্বতের কথা উল্লেখ আছে। এগুলো হল অনুসন্ধান, ভালোবাসা, জ্ঞান, বৈরাগ্যভাব, একত্ব, উন্মাদনা, ফানাফিল্লা। এই প্রত্যেকটি পর্বত দিয়ে আত্মার অনুসন্ধানীকারী ব্যক্তির আধ্যাত্মিক অগ্রগতির হাল হাকিকতের স্তরকে চিহ্নিত করেছেন। একজন ব্যক্তি যখন জন্ম থেকে বই নিয়ে আসা ও আরোপিত পারিবারিক সামাজিক বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করা শুরু করে এবং নিজের মতো করে যার চিন্তাভাবনা অনুসন্ধানের সূচনা ঘটে, তখন তার মাঝে এক আলোকায়ন ঘটে। এটাকে আত্মার প্রথম স্তরের জাগরণ বলেছেন। এখানে একজন ব্যক্তি তৃষ্ণার্ত পথিকের মতো অনুসন্ধান চালাতে থাকে। পরবর্তীতে ধীরে ধীরে তার যখন অনুসন্ধানে পরিপক্কতা আসে,
তখন তার মাঝে ভালোবাসা, ইশকের উদয় ঘটে। এটা কোনো নিছক জাগতিক প্রেম ভালোবাসা নয়, বরং আত্মিক ভালোবাসা। এখানে একজন অনুসন্ধানী যুক্তির রাস্তা ছেড়ে ভালোবাসার রাস্তায় নিজেকে সমর্পিত করে ফেলে, যা সুফি ধারার একটি অন্যতম অনুষঙ্গ। তৃতীয় স্তরে এসে ব্যক্তি অনুসন্ধানে নেমে যেসব জ্ঞান আহরণ করেছিল সেসব সহ তার সমস্ত জাগতিক জ্ঞানকে ব্যর্থ বলে মনে হতে থাকে। এখানে এসে একজন ব্যক্তি যতই জানতে থাকে ততই সত্যের বিশালতার কাছে তার জ্ঞান অর্থহীন হতে থাকে। এক পর্যায়ে তার কাছে জাগতিক জ্ঞানের কোনো মূল্য থাকে না। চতুর্থ স্তরে এসে ব্যক্তির নিজের সাথে এই দুনিয়ার যে শক্ত বন্ধন তা ছিন্ন হতে শুরু করে এবং এক উদাসীন ভাব সৃষ্টি হতে থাকে। এই পর্যায়ে ব্যক্তির মাঝে বৈরাগ্য ঘটে যায়। নিজের সাথে তখন আর দুনিয়ার কোনো টান থাকে না। এক ধরনের চরম উদাসীনতা তার অন্তরে ঠাঁই করে নেয়। পঞ্চম স্তরে এসে ব্যক্তির সবকিছুর মাঝে একত্বের আভাস পায়। সবকিছুর ভিন্ন ভিন্ন রূপ থাকলেও এসব যে একই বন্ধনে, একই সুতোয় গাঁথা, সেই ব্যক্তির মাঝে এই বোধ জাগ্রত হয়। আর এটি হবার সাথে সাথে ব্যক্তির স্বতন্ত্র সসীম ভাব অসীম সামগ্রিক ভাবের সাথে একীভূত হতে শুরু করে। ষষ্ঠ স্তর হল উন্মাদনার অবস্থা। এই অবস্থায় এক ঘন কালো প্রবাহের মধ্য দিয়ে সাধককে পার হতে হয়। এই স্তরে অনিশ্চয়তা, উন্মাদনা সবকিছু সাধককে আঁকড়ে ধরে। সবকিছুর সাথে বন্ধন ছিন্ন হবার পর ও একত্বের স্বরূপ উপলব্ধি ঘটার পর ব্যক্তির মধ্যে থাকা সূক্ষ্ম আমিত্বভাব বিলীন হতে শুরু করে। আর এ কারণে এক অনিশ্চয়তা, ঘোর লাগা মৃত্যুবোধ নড়েচড়ে উঠতে থাকে সাধকের মনে। অবশেষে সপ্তম স্তরে এই সূক্ষ্ম আমিত্বভাব পরম ভাবের সাথে মিলে একাকার হয়ে যায়। জলের বিন্দু মহাসমুদ্রে মিলিত হয়। সুফি ধারায় একে বলে ফানাফেল্লা, যেখানে প্রেমী ও প্রেমিক এক হয়ে যায়, একে অপরের মাঝে বিলীন হয়ে যায়। আর এই পর্যায়েই নাই কোনো খোদা আল্লাহ ছাড়া এই বোধ জাগ্রত হয়। এ সম্পর্কে আত্মারের পাখিদের আলাপন বইয়ে একটি গল্প রয়েছে। গল্পটি এরকম: এক রাতে পতঙ্গের পাল হইল জামায়াত একসাথে। জানবে তারা কোন সত্য লুকিয়ে রয়েছে প্রদীপ শিখার মাঝে। সিদ্ধান্ত হল তাদের মধ্য থেকে যাবে একজন প্রদীপ শিখার কাছে। দীপ্তমান প্রদীপ শিখার অজানা খবর নিয়ে আসবে তাদের মাঝে। একজন উড়ে কিছু দূর গেল, দেখতে পেল রাজপ্রাসাদের জানালার কোণে একটি প্রদীপ শিখা নেভে আর জ্বলে। এটুকুনি দেখে সে ফিরে চলে এলো। দৃশ্য যা দেখেছে সে ভিড়ের কাছে হুবহু বলে গেল। পতঙ্গপালদের মুর্শিদ তার বর্ণনা খারিজ করে দিল, বলল সে দেখেনি কিছুই। প্রদীপ শিখার বিষয়ে তার রয়েছে গোজামিল। আগের জনের চেয়ে অতি উৎসাহী একজন উড়ে গেল রাজপ্রাসাদের দরজার অপর প্রান্তে। নেচে বেড়াল প্রদীপ শিখার কম্পিত ভীরু অস্থির শিখায়। তারপর ফিরে এসে জানাল সব কথা, কতদূর সে পাড়ি দিয়েছে, কি দেখেছে সেথা। মুর্শিদ বলল, তোমার মাঝে দেখিন আমি সেই প্রজ্ঞাজনের নিশানা, যে কিনা জেনেছে কিভাবে জলে প্রদীপ শিখা, পেয়েছে তার ঠিকানা। ঢুলতে ঢুলতে আরেকটি পতঙ্গ উড়াল দিল। প্রদীপ শিখার তীব্র দহনে নিজেকে করল সামিল। সে ডুবল ও উড়ল তার প্রমত্ত সমাধিতে বুধ হয়ে। তার নাচে সে আর অগ্নি একাকার হয়ে গেল। তার ডানা, শরীর, মাথা সব অগ্নিশিখা গ্রাস করে নিল। তার সমস্ত সত্তা স্বচ্ছ রক্তিমাভায় উজ্জ্বল হয়ে উঠল। যখন মুর্শিদ এমন অকস্মাৎ তপ্ত আভাময় অগ্নিশিখা দেখলেন, পতঙ্গের আকার সেই আভাময় রশ্মিতে মিলিয়ে গেল। তিনি বললেন, সে জানে সেই সত্যের কথা যার জন্য শুরু হয়েছিল আমাদের পথ চলা। সে জানে সেই গুপ্ত সত্যের কথা যা মুখ দিয়ে কখনো যায় না গো বলা। সমস্ত জ্ঞানের ঊর্ধ্বে যাওয়া হলো এমন কিছুর উপলব্ধি যাওয়া যা মনকেও ছাড়িয়ে যায়, এবং তুমি কখনো তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি শরীর ও আত্মার ঊর্ধ্বে ডানা মেলে উড়াল দিচ্ছ। কিন্তু তোমার একটুখানি অংশ বা এক চুলো যদি এদিক ওদিক পড়ে থাকে, তাহলে তা তোমাকে ফের নামিয়ে আনবে ও নৈরাশ্যে ডুবিয়ে ফেলবে। সৃষ্টির কোনো অহংয়ের এখানে প্রবেশাধিকার নেই। এখানে সকল পরিচয় ডুবে যায়। 7টি পর্বত পার হবার পর অসংখ্য পাখিদের মধ্য থেকে মাত্র 30টি পাখি সেই রাজপ্রাসাদের দুয়ারে গিয়ে পৌঁছায়। একজন দ্বাররক্ষী তাদের স্বাগতম জানায় এবং তাদেরকে ভেতরে প্রবেশ করতে বলে। অতঃপর তারা ভেতরে প্রবেশের পর যা দেখে তা দেখে হতবাক হয়ে যায়। তারা কোনো সর্বশক্তিমান বা রাজকীয় সিমুর্গ পাখির সন্ধান সেখানে পায় না। তারা নিজেদেরই রূপের প্রতিফলন সেখানে দেখতে পায়। ফরিদুদ্দিন আত্মার তার এই দীর্ঘ কবিতাখানার যেন এই অংশটার জন্য রচনা করেছেন। সিমুর্গ শব্দটি এখানে গুরুত্বপূর্ণ। সি মানে 30 এবং মুর্গ মানে পাখি, অর্থাৎ সিমুর্গ মানে 30টি পাখি। প্রকৃতপক্ষে হোপো তথা সুফি শেখ যেই রাজার সন্ধান পাখিদের জানিয়েছিল, সে আর কেউ নয়, তারা নিজেরাই।
পরম সত্য বাহিরে পাওয়া যায় না, বরং নিজের অন্তর মাঝে তা খুঁজে পাওয়া যায়। এই ইঙ্গিতই আত্মার দিতে চেয়েছেন তার শেষের এই অকস্মাৎ কাহিনীর অবতরণের মাধ্যমে। পাখিরা যদি ৩০ না হয়ে ১০০ হতো, তাহলে প্রতিফলনও ১০০টাই হতো। অর্থাৎ পরম সত্যের কোনো রূপ নেই, এটি অরূপ। আর অরূপ বলেই এটি সব রূপ আকার ধারণ করতে পারে। পৃথিবীর সকল ভিন্ন ভিন্ন রূপ এই অরূপের জলে তাদের নিজস্ব ভাবের প্রতিফলন দেখতে পায়। আমাদের এই ব্যাপারটি উপলব্ধি হলে আমরা বুঝতে পারব যে আমাদের প্রত্যেকের রূপ ও প্রতিফলন ভিন্ন ভিন্ন, আংশিক এবং সসীম হলেও আমরা সকলেই অসীমের অরূপতার সাথে সম্পর্কযুক্ত। এভাবেই আমাদের সসীম ভাব অসীমে ডুবে গিয়ে বিলীন হয়ে যায়, আমরা সম্পূর্ণ হয়ে উঠি। এটা কি বলে ফানাফিল্লা। তারপর এই সম্পূর্ণতা বোধ নিয়ে আমরা যখন নিত্যদিনের জীবনের মাঝে সংসারে ফিরে আসি, তখন সেই পূর্ণতা বোধ থেকে আমাদের বাকি জীবন পরিচালিত হয়। একে সুফি ধারা অনুসারে বাকাবিল্লাহ বলে। এখানে একজন ব্যক্তি পরমে প্রতিষ্ঠিত হয়ে যান। ব্যক্তিগত স্বার্থে টিকে থাকাটা তার জন্য তখন অর্থহীন হয়ে যায়। তিনি তখন সমগ্রের স্বার্থে অস্তিত্বশীল থাকেন। ফরিদুদ্দিন আত্মার তার এই দীর্ঘ কবিতায় থাকা বিভিন্ন ধারা থেকে আহরিত রূপকধর্মী গল্প উপাখ্যানের মাধ্যমে সুফি ধারার মূল বিষয়গুলোকে চমৎকারভাবে ধারাবাহিকভাবে মেলে ধরেছেন। অনুসন্ধান, সংযম, বৈরাগ্য, অনাসক্তি, প্রজ্ঞা, হৃদয়, ফানাফিল্লা ইত্যাদি থেকে শুরু করে বাকাবিল্লাহ পর্যন্ত সকল বিষয় তিনি তার অনবদ্য ছন্দবদ্ধ কাব্যিক মাধুর্যে ফুটিয়ে তুলেছেন। অবশেষে ফরিদুদ্দিন আতারকে নিয়ে লেখা এই লেখাটি তার পাখিদের আলাপন বইটিতে উল্লেখিত পাখিদের সিমুর্গের সন্ধান লাভের অপূর্ব কিছু কথামালা দিয়ে ইতি টানব। আত্মার বলেন, সেখানে তারা দেখতে পেল সিমুর্গের রূপ। তারা দেখল নিজেরাই নিজেদেরকে, বিশ্বজনীন সিমুর্গকে। হতবাক হয়ে তারা তাকালো এবং অবশেষে তারা সাহস নিয়ে উপলব্ধি করতে সক্ষম হল যে তারাই আসল সিমুর্গ এবং অভিযাত্রার শেষ প্রান্ত। তারা সিমুর্গকে দেখল ও পরক্ষণে নিজেদের দিকে তাকালো এবং সেখানে তারা দ্বিতীয় সিমুর্গকে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল। তারা পরস্পর পরস্পরের দিকে তাকালো এবং দেখতে পেল যে দুই মিশে হয়ে গেছে এক। এটাই হলো সেটা, সেটাই হলো এটা। লক্ষ্য হয়ে গেছে পূরণ। তারা জিজ্ঞেস করল মনে মনে নিশ্চুপে এই রহস্যের অর্থ সম্পর্কে, যার ব্যাপারে তারা হতবাক ও অজ্ঞ। এটা কিভাবে সম্ভব যে আমরা তুমি থেকে ভিন্ন নই? অতঃপর নীরবে তাদের জাতিরময় খোদা জবাবে বললেন, আমি হলাম তোমাদের চোখের সামনে থাকা আয়না। আমার ঐশ্বর্যের সামনে যেই এসে দাঁড়াবে সেই তার নিজেকে, তার স্বতন্ত্র বাস্তবতাকে দেখতে পাবে। তোমরা ৩০টি পাখি এখানে এসেছ, তাই তোমরা নিজেদের প্রতিরূপ ৩০টি পাখিকেই দেখেছ, এর বেশিও নয়, কমও নয়। যদি তোমরা সংখ্যায় ৪০-৫০ হতে, তাহলে তার বিপরীতে ৪০-৫০ জনকেই তোমরা দেখতে পেতে। যদিও তোমরা অনেক ঘুরে সংগ্রাম করে দূর হতে ভ্রমণ করে এখানে এসেছ, তবু এটা হলে তোমরাই যাকে তোমরা দেখছ এবং এটাই তুমি। কে খোদাকে দেখে? এটা সেই যা প্রত্যেকে দেখে। কোনো পিঁপড়ার চোখই বা নক্ষত্রের স্বরূপ উপলব্ধি করতে পারে? কোনো লৌহ খণ্ডই বা পিঁপড়া ওঠাতে পারে? অথবা কোনো মাছি কি হাতিকে হারাতে পারে? কতটুকুই বা তুমি ভেবেছিলে, জেনেছিলে ও দেখেছিলে, কিন্তু এখন তুমি জানো যে তোমার সমস্ত জানা ও বিশ্বাস ছিল ভ্রান্ত। যদিও তুমি উপত্যকার গভীরে অতিক্রম করেছ এবং পরিভ্রমণের সকল বাধা বিপত্তির বিপক্ষে লড়েছ, তবু এই ভ্রমণ ছিল আমার মাঝেই। এটা ছিল আমারই কাজ। তুমি গভীর সত্তার মন্দিরে নিরাপদে ঘুমিয়েছিলে। যেহেতু তোমরা ৩০ জন এখানে এসেছ, সেহেতু তোমরা যখন আমায় আবিষ্কার করলে, তখন তোমরা ৩০ জনকেই দেখতে পেয়েছ। সিমুর্গ সত্যের খাঁটি রত্ন, আলো, যার মাঝে তোমরা হারিয়ে ফেলবে জাগতিক রূপকে, বিলীন হয়ে যাবে শূন্যতায়, যতক্ষণ না পর্যন্ত আরও একবার তোমরা আগে যা ছিলে তা আমার মাঝে খুঁজে পাচ্ছ। এভাবে সিমুর্গের কথা শুনতে শুনতে একটি কম্পিত অদৃশ্য মানতা পাখিদের ছেয়ে ফেলল। তাদের সত্তার মূল স্রোত ভেঙে গেল এবং সূর্যের পেছনে থাকা ছায়ার মতো তারা বিলীন হয়ে গেল। ভ্রমণকারী ও তাদের পথ পরিদর্শক সবাই হারিয়ে গেল। সিমুর্গের কথা থেমে গেল। নীরবতার রাজত্ব কায়েম হল।